বন্ধুরা নমস্কার। আশা আছে আপনারা সবাই ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে কাফ উইথ এক্সপেক্টোরেশন, কাশির সঙ্গে কাফ বেরোনো। যদি প্রথম যে চ্যাপ্টারটা ছিল আমাদের ওটা ছিল শুকনো কাশি, এটা হচ্ছে ভেজা কাশি। ভেজা কাশি দশরা হচ্ছে সবচেয়ে ভালো ঔষধি। যদি কাশতে কাশতে যদি বমি হয়ে যায়, এই অবস্থাতে আপনি দশরা 30, বাচ্চা হোক বড় হোক, বাচ্চা হলে 2 ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে এক এক চামচ দিনে 4 থেকে 5 বার কিংবা 6 বার খাওয়াবেন। বয়স্ক লোক হলে 2 ফোঁটা সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা 4 বার দিতে পারেন। এর আগে যে ওষুধি হবে সেটা হচ্ছে আপনার বেসিলিনাম কিংবা টিউবারকুলিনাম। বেসিলিনাম কিংবা টিউবারকুলিনাম দিলে কী হবে, ওটা সাপোর্টিং মেডিসিন হিসাবে এদেরকে একটু জোর দেবে, যাতে মেডিসিনটা ডোসাজ কিংবা অন্য অন্য ওষুধ যেগুলো আমরা খাবো সেটা ভালোভাবে কাজ করো। ওছাড়া যদি আমরা বৃষ্টিতে ভিজে গিয়ে থাকি, তাহলে আমাদের যে প্রথম ওষুধই হচ্ছে ওটা হচ্ছে রস্টাক্স। যদি ভিজে গিয়ে আমাদের যদি কাশি হয়, আর রস্টাক্স দিলে খুব ভালো কাজ করে। এরপর যেটা পুরনো খাসি যদি হয়, তাহলে আমাদের ইপিকাক ওষুধি। যদি ছাতিতে বুকের মধ্যে যদি খুব বেশি কাপ যদি জমে গিয়ে থাকে, তাহলে ইপিকাক ওষুধি আমাদের খুব ভালো কাজ করে। ক্যালিসাল্প যদি যদি হলুদ রঙে ঢিলে ঢিলে লুজ যদি কাপ বেরোয়, তাহলে ক্যালিসাল্প ওষুধি খুব ভালো কাজ করে। হুপিং কাফের মধ্যে ডসরা ওষুধি খুব ভালো কাজ করে। ডসার সঙ্গে এবং বেসিলিনাম কিংবা টিউবারকুলিনাম 30 potency-তে দিনে 1 বার কিংবা 1 potency সপ্তাহে 1 বার দিতে থাকবেন, তাহলে এটা খুব ভালো কাজ হবে। সবসময় মনে রাখবেন যে টিউবারকুলিনাম কিংবা বেসিলিনাম এটা হচ্ছে একটা সাপোর্টিং মেডিসিন। হুপিং কাফের দ্বিতীয় ওষুধ হচ্ছে ফসফরাস 200। যদি হুপিং কাফ কুকুর খাসি যদি খুব বেশি হয়, গলা যদি বসে যায় এবং ঠান্ডা জল খাওয়ার তীব্র ইচ্ছে হয়, তাহলে ফসফরাস ঔষধি 200 potency খুব ভালো কাজ করে। এরপর হচ্ছে কুপ্রামেটালিকাম 30। যদি কাশি যদি খুব বেশি হয়, তেজ হয়, কাশি হলেই মনে হয় যে অ্যাকশনের মতন হচ্ছে, ঠান্ডা পানি খেলে কিন্তু আরাম পাওয়া যায় পুরনো কাশিতে, তাহলে আপনারা কুপ্রামেটালিকাম ওষুধি খুব ভালো কাজ করে। ও ছাড়া যে ওষুধি আছে ওটা হচ্ছে এপিকাক 30। পুরনো কাশি যার মধ্যে বুকের মধ্যে কাফ যদি বসে গিয়ে থাকে, কাশতে কাশতে যদি বমি হয়ে যায়, তাহলে হুপিং কাফে এটা কিন্তু খুব ভালো কাজ হয়। কুকুর খাসিতে হুপিং কাফের মধ্যে আর একটা ওষুধি আছে, যেটা হচ্ছে আপনার পালসিটলা। হলুদ রঙে কাফ যদি বেরোয় আর সন্ধ্যেবেলার দিকে যদি বেড়ে যায়, তাহলে পালসিটলা ওষুধি খুব ভালো কাজ করে। এমন কাপ বয়স্ক লোকেদের, বৃদ্ধ লোকেদের কাশি যদি হয় আর কাশি থেকে যদি কাপ বেরোয়, তাহলে এমন কাপ আর সেনেগা বৃদ্ধ লোকের কাশির মধ্যে খুব ভালো কাজ হয়। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগতে পারে। ভালো লাগলে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার এই ভিডিওটাকে ফলো করবেন এবং দেখবেন। নমস্কার, জয় হিন্দ। লং লিভ হোমিওপ্যাথি, লং লিভ হ্যানিম্যান।